হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে আমরা টোটাল ব্র্যান্ডের একটি কর্ডলেস ড্রিল দেখাবো। বর্তমানে প্রতিযোগিতামূলক ব্যবসায়িক সমাজে টিকে থাকতে হলে অবশ্যই আপনাকে সঠিক স্থান থেকে পণ্য ক্রয় করতে হবে। আমাদের কাছ থেকে কেন আপনারা পণ্য ক্রয় করবেন? প্রথমত হচ্ছে আমাদের নিজেদের ইম্পোর্ট করা মাল হচ্ছে টোটাল এবং ইনকো। এই জন্য আমাদের কাছ থেকে আপনারা পণ্য ক্রয় করে আপনারা যে কোনো জায়গায় বিক্রয় করতে পারবেন, অথবা এই প্রতিযোগিতামূলক সমাজের টিকে থাকতে হবেন, কারণ একজন ইম্পোর্টার আপনাকে সম্পূর্ণ পাইকারি মূল্যে প্রোডাক্ট দিতে পারবে। দ্বিতীয়ত হচ্ছে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার রয়েছে। একটি পণ্য বিক্রি করলে সমস্যা হতেই পারে, সেক্ষেত্রে আমাদের নিজস্ব সার্ভিস সেন্টার থেকে আপনারা খুবই দ্রুত আপনারা সার্ভিসিং করিয়ে নিতে পারবেন 3 বছরের জন্য। এছাড়া আমাদের কাছ থেকে আপনারা বিভিন্ন কুরিয়ারের মাধ্যমে প্রোডাক্ট নিতে পারবেন কন্ডিশনে। আমরা 64 জেলায় কন্ডিশনে পণ্য পাঠিয়ে থাকি, এসে পরিবহন, সুন্দরবন। এছাড়া আমাদের বিভিন্ন ট্রান্সপোর্টের মাধ্যমে আপনারা পণ্যটি ক্রয় করতে পারবেন। তাছাড়া আরও বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা পাবেন ইনশাল্লাহ আমাদের কাছে। অবশ্যই যোগাযোগ করবেন, স্ক্রিনে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া থাকবে। দেখতে পাচ্ছেন প্রোডাক্টটা হচ্ছিল এটি। সাধারণত দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আপনার লিথিয়াম আয়ন কর্ডলেস ড্রিল 12 ভোল্টের। এটা টোটাল ব্র্যান্ডের। এটার খুচরা প্রাইস হচ্ছে অনলি 2350 টাকা, মাত্র 2350 টাকার মধ্যে পেয়ে যাচ্ছে। আর যারা হোলসেল নিতে চান তারা আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারবেন, অথবা আমাদের সরাসরি শপে ভিজিট করতে পারেন। শপটির অ্যাড্রেস ডিসক্রিপশনে পেয়ে যাবেন। তাছাড়া এগুলো বাই করতে পারেন আমাদের ফেসবুক পেজ, অথবা আমাদের ওয়েবসাইট রয়েছে, ওয়েবসাইটের লিঙ্কটি আপনার ডিসক্রিপশনে পেয়ে যাবেন। আমাদের ওয়েবসাইটের মাধ্যমে এগুলো আপনারা কিনতে পারেন। দেখতে পাচ্ছেন এটার মূলত কাজটা প্রথমে আমি বলে দিচ্ছি। এটা কাজটা হচ্ছে আপনার যে কোনো ড্রিল করতে পারবেন। এছাড়াও আপনারা স্ক্রু যে কোনো টাইপের স্ক্রু আপনারা লাগাতে পারবেন এবং খুলতে পারবেন। প্রোডাক্টটা আমি আনবক্সিং করে দেখাচ্ছি। প্রথমে আপনাদেরকে বক্সের মধ্যে আপনারা যা যা পাচ্ছেন দেখতে পাচ্ছেন। প্রথমেই তো হচ্ছে প্রোডাক্টটি, এ হচ্ছে আপনার টোটাল ব্র্যান্ডের প্রোডাক্টটি। তারপর যা পাচ্ছেন আপনারা, এটা হচ্ছে এটার ব্যাটারি, আর সাথে পাচ্ছেন আপনার চার্জার। এই হচ্ছে চার্জার। এছাড়া আপনি এখানে পাচ্ছেন, দেখতে পাচ্ছেন মেইন গাইড পেয়ে যাচ্ছেন আপনারা। এটার মধ্যে আপনার দুইটা ভেরিয়েন্ট পাবেন। একটার মডেল হচ্ছে TDLI 1241। এটা হচ্ছে এই মডেলটা। এটার প্রাইসটা পড়বে আপনার 2350 টাকা। আর আরেকটা মডেল হচ্ছে এটার মধ্যেই, সেটার প্রাইস হচ্ছে আপনি স্ক্রিনে সেটার পিকচারটা পেয়ে যাবেন আপনারা। সেটার মডেল হচ্ছে TDLI 1211। এটার প্রাইসটা হচ্ছে আপনার 3200 টাকা। মূলত এটি দিয়ে আপনারা যে কোনো টাইপের ড্রিল করতে পারবেন। আপনার স্ক্রিনে দেখতে পাবেন যে কোনো টাইপের আপনারা হচ্ছে দেওয়ালে, কাটে, অথবা যে কোনো টাইপের আপনারা মেটেরিয়ালে আপনারা ড্রিল করতে পারবেন। এটার মাধ্যমে আপনার একটা ভিডিও পেয়ে যাবেন স্ক্রিনে। তাছাড়া এখানে দেখতে পাচ্ছেন এটা দিয়ে আপনি স্ক্রু ড্রাইভার খুলতে পারবেন, লাগাতে পারবেন। এটা হচ্ছে আপনার সাধারণত হচ্ছে লাগানোর সময়, আর এটা হচ্ছে আপনার রিভার্স। দেখতে পাচ্ছেন রিভার্স মোডে আপনার স্ক্রু খোলার জন্য এই টাইপ, আর স্ক্রু যখন লাগাবেন তখন আপনার সেটিংটা এইভাবে থাকবে। তাছাড়াও এখানে আপনার ইন্ডিকেটর দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। আপনার চার্জ কত রয়েছে আপনার ব্যাটারিতে সেটা আপনারা এখানে দেখতে পারবেন। তাছাড়াও এটা আরও বিভিন্ন টাইপের আপনারা ইউজ করতে পারবেন। দেখতে পাচ্ছেন প্রাইসটা অনলি পড়বে আপনার 2350 টাকা, অনলি 2350 টাকা। 2350 টাকার মধ্যে এই ড্রিলটা আপনার পেয়ে যাচ্ছেন 12 ভোল্টের। এটার আপনার স্পেশালিটি বলে দিচ্ছি আমি। এটা হচ্ছে ভোল্টেজ হচ্ছে আপনার 12 ভোল্টের। নাম্বার অফ স্পিড হচ্ছে আপনার 600 RPM। এটা ম্যাক্সিমাম টর্ক হচ্ছে আপনার 20 Nm। আর এটা ক্যাপাসিটি হচ্ছে 0.8 থেকে আপনার 10 mm। আর এটা সেটিং হচ্ছে টর্ক সেটিং হচ্ছে 15+1। তাছাড়া এটা আপনার চার্জ ভোল্ট হচ্ছে 220 ভোল্ট থেকে 240 ভোল্টের। এছাড়া আপনার বিভিন্ন ধরনের স্পেশন দেখার জন্য আমাদের ওয়েবসাইটে ভিজিট করতে পারেন। আমাদের ওয়েবসাইটের লিঙ্ক ডিসক্রিপশনে পেয়ে যাবেন আপনারা। তাছাড়া এগুলো অর্ডার করতে পারেন আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে। আপনারা আপনার হোম ডেলিভারি প্লাস আপনার কুরিয়ারও প্রোডাক্টগুলো পারচেস করতে পারেন। সুন্দরবন কুরিয়ার, জননী, এসে পড়ুন, যে কোনো কুরিয়ারে অর্ডার করতে পারেন। কিছু টাকা অ্যাডভান্স দিতে হয়, বাকিটা হচ্ছে কন্ডিশনে আপনার প্রোডাক্টগুলো নিতে পারেন। আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারটি আপনার স্ক্রিনে পেয়ে যাবেন। তাছাড়া আমাদের ফেসবুক পেজ এবং আমাদের ওয়েবসাইটে অর্ডার করতে পারেন। আরও বিস্তারিত জানার জন্য আমাদেরকে ইমোতে কল দিতে পারেন। তাছাড়া আমাদের কাছে এগুলো অনেক ব্র্যান্ডের, যেমন আপনার হার্ডেন, টোটাল, তারপর হচ্ছে ইনকো, ইয়াটো, এছাড়াও আরও বিভিন্ন মডেল
কম ব্র্যান্ডের আপনারা আমাদের কাছে এগুলো আপনারা পেয়ে যাবেন। আপনারা যে ব্র্যান্ডের বলবেন সেই ব্র্যান্ডের দেওয়া যাবে। এগুলো আপনারা চাইলে নিতে পারেন। এখানে দেখতে পাচ্ছেন একটা লাইটও দেওয়া আছে, ডেডিকেট করে একটা লাইট দেওয়া আছে। লাইটটা আপনি ইউজ করতে পারেন। মাত্র 2350 টাকার মধ্যে সুন্দর একটি প্রোডাক্ট পেয়ে যাচ্ছেন আপনারা। দেখা হবে নতুন একটি ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।